যক্ষিণীর গান স্থায়ী। প্রথম আষাঢ় দেখতে মৃদু ঝুঁকে পড়েছে জাম্বুরা, ছায়া ঘনাইছে বনে, তানপুরায় বসেছে রমণী। ওপরে ছায়ার দিকে মুখ তুলে বাতাবির ফুল, মেঘ সেও আনত করেছে তার চোখ, তার মৃদু ভেসে যাওয়া দেখে নিয়ে রমণীর গান। ভোলো সে প্রাচীন গল্প, সত্যি করো বলি হে এমন, তুমি কি এমন নৌকো এমন বৈঠার নিচে ঢেউ, মরমে মরিয়া থাকো জলতলে সিঁড়ি, ফাটানো ঝিনুক খোলা ফের ভেসে ওঠো। স্বজন ও বন্ধু যদি সখা হও তবে নেমে এসো, কৃষ্ণ কপালের ভাঁজে মেখে দি বিদ্যুৎ বরণ। সঞ্চারী মেঘ নষ্ট নাবিক নানা দেশ ঘুরে একবার বছরে এসেছে, তাকে জল ভরা বাষ্প বললে অনর্থ। ঈশান কোণ থেকে বাঁশ পেতে দিল তেল তেলে সাঁকো, এই আকাশ পেরিয়ে গিয়ে আরেক আকাশ, নিচে ফুটে আছে ফুল, কাঁটায় কাঁটায় ক্ষত মুখ দেখেনি পুরুষ। আর পুরুষাঙ্গ যার কাছে অচেনা প্রতীক, সেই মেঘাচ্ছন্ন রমণীর গানগুলি বৃষ্টি হয়ে ভাসে। অন্তরা একাই আমি এই বসতে একা থাকি, নিকানো টানটন উঠোন লাউ মাচা, যোগীরা বলেছেন তুলসী সজ্জন, তাই হে তাহারেও অংশীদার করি, ডেকেছি বোন বলে। আকাশ বড় ফাঁকা, লাগে না তবে কিনা যক্ষ মুখ ছাপ, মেঘেরও আকৃতি বৃষ্টি ফোঁটা ফোঁটা এমন বিদ্যুৎ, অবাক অদ্ভুত জীবন গোটাটাই আশার থমথম। এরাত বৃষ্টি যক্ষ পাগলিনী ভুলেছে নাম জপ, মূর্ছে ধরে গেছে আগের মেঘদূতে, এখানে যক্ষিণী একাই উপজিছে, ভেতরে গলে গেছে যক্ষ মুখ ছাপ। উপবাস পর্ব। ক্ষুধার কোনো লগ্ন রাশি নেই, শিয়ালদা দিব্যি খাচ্ছে ক্লান্ত প্যাসেঞ্জার। প্যাসেঞ্জার খুঁটে খায় 8:32-এর লোকাল, প্ল্যাটফর্মের কৌমার্য খেতে ছুটে আসে যুবক ট্রেন। ওই দেখো ভারত ভূমি, নিজস্ব প্রযুক্তিতে উড়ে যায় সাবমেরিন, উঠতে থাকে টাকায় 2 পিস রুটি, উঠতে থাকে 3.5 টাকা প্লেট ভাত, নিজের ক্ষুধার্ত লাশ নিজেই কাঁধে নিয়ে নাচতে থাকি ধিতাং ধিতাং।